হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনাদের যাদের ফোনের সাউন্ড অনেক কম তাদের জন্য কিন্তু সত্যি আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের ফোনের সাউন্ড 200% বাড়িয়ে নেবেন। তো বন্ধুরা, ফোনের সাউন্ড বাড়িয়ে নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। ভিডিও শেষে আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা শিখিয়ে দিব। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে শুরু করি মোবাইল স্ক্রিনের মাধ্যমে। তো প্রথমেই বলে নিই, এই সেটিংসটা করার আগে আপনারা আপনাদের ফোনের সাউন্ড একবার চেক করবেন এবং এই সেটিংসটা করার পরে আরেকবার চেক করবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ফোনের সাউন্ড কিন্তু আসলে কিন্তু 200% বেড়ে যাবে। তো এখন দেখাই যে আমরা এই সাউন্ড বাড়ানোর জন্য যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছি, তো সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করতেছি। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে খেয়াল করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে দেখতে পাচ্ছেন যে একটা ওকে বাটন। তো ওকের উপর ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করার পরে খেয়াল করবেন এখান থেকে একটা বুস্ট 0% দেখতে পাচ্ছেন। তো এখান থেকে এই পার্সেন্টেজটা আপনারা অবশ্যই 30% করে দেবেন, একটু বেশি বা কম করবেন না, অবশ্যই 30% করে দেবেন। তো 30% করার পরে খেয়াল করবেন বাম পাশে দেখতে পারবেন যে একটা সেটিংস এর মতো চিহ্ন, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে খেয়াল করবেন এখান থেকে সেটিংস, তো সেটিংসে আসবেন। তো সেটিংসে আসার পরে খেয়াল করবেন একদম লাস্টে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম অ্যালাউড বুস্ট, তো এর উপর ক্লিক করে দিবেন। তো এর উপর ক্লিক করার পরে খেয়াল করবেন এখান থেকেও সেম 30% বা 20% করে দিবেন। তো আমি বলবো যে এখান থেকে অবশ্যই সবাই 20% করে দিবেন। তো 20% করে দিলাম। তো এই 20% করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কাজ শেষ, আমাদের আর কোনো কিছু করা লাগবে না। আপনার এরপরে আপনাদের ফোনে যে কোনো কিছু গান বা যে কোনো কিছু চালিয়ে দেখবেন যে আপনাদের ফোনের সাউন্ড কিন্তু আগে থেকে কিন্তু সত্যি দেখবেন যে 200% কিন্তু বেড়ে যাবে। তো এখন দেখাই যে আপনারা অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করবেন। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোর, এবং প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ দিবেন যে ভলিউম বুস্টার। তো খেয়াল করবেন ভলিউম বুস্টার লেখার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এখান থেকে আইকনটি দেখে রাখবেন। তো অবশ্যই আপনারা এই অ্যাপ্লিকেশনটির সাহায্যে কিন্তু আপনাদের ফোনে যাদের সাউন্ড কম তারা কিন্তু 200% পর্যন্ত কিন্তু সাউন্ড বাড়িয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এই সেটিংসটি করার পাশাপাশি আপনারা আপনাদের ফোনে যে স্পিকার থাকে স্পিকারটা অবশ্যই একটু পরিষ্কার করবেন থিনার দিয়ে বা ব্রাশ দিয়ে। কারণ দীর্ঘ সময় হয়ে গেলে কিন্তু আমাদের ফোনের স্পিকারের মধ্যে কিন্তু নোংরা জমে। তো নোংরা জমার কারণে কিন্তু সাউন্ডটা কিন্তু ক্লিয়ার বাইরে হতে পারে না। তো এই জন্যই আপনারা আপনাদের ফোনের যে স্পিকার আছে স্পিকারটাকে একটু পরিষ্কার করে নেবেন, তাহলে কিন্তু সাউন্ডটা কিন্তু আগে থেকে অনেক ক্লিয়ার পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।